বন্ধুরা, আশা করি ভালো আছেন। 3 দিয়ে আপনি কিভাবে বার্ড ড্রয়িং করবেন বা একটি পাখি আঁকবেন। তো প্রথমে আমি 3 লিখে নিচ্ছি। যেমন আমি একটি 3 লিখে নিলাম। এরপর আপনাকে যা করতে হবে সেটি হচ্ছে এই দিকে ঠোঁট, এই দিকে চোখ, এই দিকে গলার মালা, এরপর ঠিক এই দাগটি সোজা চলে আসবে নিচের দিকে। এখানে পাখা, পালক, এরপর পা। আমি যদি ক্লিপবোর্ডটি একটু ঘুরিয়ে নিই, গাছের ডাল, এরপর এদিকে এইদিকে যদি আমি একটি ডাল দিই, এই দিকে আরো একটি পাতা দিই, এই দিকে আরো একটি পাতা দিই, এরপর লেজ, এবার কালারটি আপনার জন্য দেখাটা অত্যন্ত জরুরি। এইদিকে হলুদ, এইদিকে হলুদ, ঠোঁটে লাল, গলায় লাল, পাখায় হালকা নীল, এইদিকে সবুজ, এইদিকে অল্প খয়েরি, এরপর কাঠালি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন যাতে করে আমাদের পরবর্তী ভিডিওটি পেয়ে যান ইজিলি। তো বন্ধুরা, হয়ে গেল 3 দিয়ে বার্ড ড্রয়িং। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টস করে জানাতে পারেন কেমন লাগলো। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন। খোদা হাফেজ।